ভয়াবহ তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর। দুর্যোগপূর্ণ এই পরিস্থিতিতে পশ্চিমাঞ্চলের বেশিরভাগ এলাকায় ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। তুষারের কারণে বন্ধ হয়ে গেছে শহরের রাস্তাঘাট। এতে শুধু বাফেলো শহরেই অবরুদ্ধ হয়ে পড়েছেন প্রায় 70,000 প্রবাসী বাংলাদেশি। 3 দিন ধরে ঘরে থেকেও বের হতে পারছেন না অনেকে। বন্ধ রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। তাপমাত্রা নেমে এসেছে -4-5-এ। স্থানীয়রা বলছেন গত 2 যুগেও এ অঞ্চলে এরকম অবস্থা দেখা যায়নি। দর্শক, যুক্তরাষ্ট্রের বাফেলো থেকে তুষারঝড়ে খবর জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি কেরামতুল্লাহ বিপ্লব। আমার পিছনের যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাফেলো শহরের একেবারেই প্রাণকেন্দ্র, এবং এখানে প্রচুর বাংলাদেশিদের ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। অনেক বাংলাদেশি এখানে কাজ করেন। সবাইকে জানিয়ে রাখি যে সব মিলিয়ে প্রায় 70,000-এর কাছাকাছি বাংলাদেশি রয়েছেন বাফেলোতে, এবং তারা কিন্তু এই শহরটিকে প্রাণবন্ত করে রেখেছেন। এবং এই বাংলাদেশিদের কারণেই এই শহরের বিভিন্ন প্রান্তে নতুন নতুন স্থাপনা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে, বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, এবং সংখ্যার দিক থেকে কিন্তু অভিবাসী হিসেবে বাংলাদেশিরাই এখানে বেশি। কিন্তু এবারে হঠাৎ করেই নভেম্বরের শেষের দিকে এই রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া চলে এসছে, এবং লেক স্ট্রম নামে যে প্রাকৃতিক দুর্যোগটির কথা বলা হচ্ছে এটির জন্য কিন্তু মানে জলবায়ুর পরিবর্তনকে দায়ী করছেন এখানকার যারা আবহাওয়াবিদ রয়েছেন তারা। এবং গত 2 দিন ধরে এখানে যেভাবে তুষারপাত হয়েছে তাতে কোথাও কোথাও তুষার বা এই তুষারপাতের 6-7 ফুট পর্যন্ত স্তূপ জমে গেছে। বড় বড় শপিং মলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান তো বন্ধ রয়েছে 24 ঘন্টা ধরেই, এবং অন্যান্য যে সকল প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে চলে সে সকলও বন্ধ করে দেওয়া হয়েছে।